নতুন রানীর রং করেছ কালো। আহা, কি বিষম অযুক্তি! এমন যেন সত্যি না হয় সত্যি রাজার দেশে। আমরা এমনই আশা করব। মানুষ তো আশা নিয়েই বাঁচে। 2012 চারিদিকে বিজ্ঞানের কত উন্নতি, অথচ ভাবতে খারাপ লাগে আজও আমাদের সমাজ কুসংস্কারের অন্ধকারে। রবীন্দ্রনাথ এমনটা দেখেছেন, আমরাও দেখছি। একটু ভাবার প্রয়োজন আছে। দয়া করে চোখ রাখুন মঞ্চের দিকে। ঘোষণা ঘোষণা ঘোষণা, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। ঘোষণা ঘোষণা ঘোষণা, মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। ঘোষণা ঘোষণা ঘোষণা। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গীদল গেল জুটি, কত বাল ও বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মুখ্যদা কহিল আসি। হে দাদা ঠাকুর, আমি তো হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুক্তি, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথায়? পায়ে ধরি তব, স্থান করি লব কোনো মতে একধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ। নাবালক ছেলেটির কি করিবে তবে? রাখাল রাখাল, সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে, মার চেয়ে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে, তড়ি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই তুই হেথা কেন ওরে? যাইব সাগরে। যাইবি সাগরে? সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয় নেমে আয়। না, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণী আঁকড়ি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক, সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল চল, তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন। নারায়ণ নারায়ণ করিল স্মরণ, পুত্রে নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে। বাছা বাছা কোথা যাবি ওরে? চলিনু সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি। ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও। কোথায় রে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও, ফিরে দিয়ে যাও। মাসি, যাইব সাগরে,
স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখার লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফেরায় দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাসুরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রইল ঘাটে যত কুল নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল, শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ লেলিহ জিহ্ব সর্প সমক্রূর, খল জল ছল ভরা তুলি লক্ষ ফনা, খুশিছে গর্জিছে নিত্য করেছে কামনা। মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ, হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন, সর্ব উপদ্রব সাহা আনন্দ ভবন শ্যামল কোমলা। যেথা যে কেহই থাকে অদৃশ্য দুবাহু মেলি, টানিছ তাহাকে অহরহ। ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্মৃত, তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালকাশী প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে। ঠাকুর, কখন আজি আসিবে জোয়াল? কখন আজি আসিবে জোয়াল? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে। ফিরিল তরীর মুখ, মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান। কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে। আসিল জোয়ার, আজি দেবতারে শরীর, তরী উত্তর মুখে খুলে দিল তরী। বিপুল
সূর্য অস্ত না যাইতেই ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবাল ঝড়, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম। তরুণী উচ্চকণ্ঠে বারংবার কহে যাত্রী দল, কোথাথি চারিদিকে ক্ষিপ্তোন্মত জল। আপনার রুদ্র নেত্রে দেয় করতালি, লক্ষ লক্ষ হাতে আকাশে দেয় বলি, এনে নিল আর শেষে। একদিকে যায় দেখা অতি দূর তীর কান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বারিরাশি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ পানে। দাহিমানে হাত ঘুরে টলমল দুই অশান্ত বাতাল মূল সম। তীব্র শীত পাবনের সানে মিশিয়া ত্রাসের হিম নরনারী নয়নে কাঁপাইছে ধরাধরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করি ছাড়ি ঊর্ধ্বনাদ, ডাকি অর্থজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জল, জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন বাজি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি, তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই, তাই এত ঢেউ অসময়ে তুফান। শুনো এই বেলা বরহ মানত রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার শোনে। যার যত ছিল অর্থ বস্ত্র যা কিছু জলে ফেলিল নানারি বিচার। তবু তখনই পলকেই তরিতে উঠিল জল দারুণ ঝলকে। বাজি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায় লয়ে, এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মোক্ষদ্বারে লক্ষ্য করি, হে এই সে রমণী, দেবতারে সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায়। দাও তারে ফেলে, তারে ফেলে। এক বাক্যে গর্জি উঠি তরা সে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো। আমি তোর রক্ষা করতাম। রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ শোধ দেবতার ঋণ, সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে। অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষ বসে ও ঘন্তর জামি, সেই সত্যি হলো। সে যে মিথ্যা কত দূর, তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শুনুনি কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাছি দাঁড়ি, বল করে রাখালে নিল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে। মৈত্র মুদি দুই আঁখি ফিরাই রইল মুখ, কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে, কেতারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা, দংশিল বৃশ্চিক দংশ। মাসি, মাসি, মাসি। বিন্ধিল বহ্নির শলা, রুদ্ধ কর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমের ডাক। চিৎকারে উঠিল বিপ্র, রাখ রাখ ওরে রাখ। চকিতে হেরিল চাহি, মূর্ছিয়াছে পড়ে মোক্ষদা চরণে তাঁর। মুহূর্তের তরে উঠন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার তো চোখ, মাসি। বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে। ফিরায় আনিব তোরে, ফিরায় আনিব তোরে। বহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে।
উঠিল না। সূর্য গেল অস্তাচলে।